একটা একটা মাত্র ডিম, একটা মাত্র ডিম সিদ্ধ তো ধরবে বাকি গেছে। তুমি দেখবে আমাদের ছোট্ট পরিবারের ছোট্ট আরও একটা মিষ্টি বাচ্চা যুক্ত হয়েছে, আমাদের নিউ স্পেশাল ফ্যামিলি মেম্বার। আর এটা নিয়ে আমরা খুবই এক্সাইটেড, আর ওকে নিয়ে আমাদের খুশির কোনো শেষ নেই। বিশেষ করে আমি খুবই পাখি পছন্দ করি, বাংলাদেশে থাকতেও আমি কবুতর পালতাম। তো এখানে এসেও যেভাবে একটু পাখির ছানা, এত মিষ্টি পাখির ছানা পাবো, যেটা আমি কখনো কল্পনা করি নাই। কয়েকদিন আগে একটা পাখি আমাদের বাসায় ঘুরঘুর করতেছিল, যদিও আমরা প্রথমে ভেবেছিলাম এটা কবুতর। আমরা এটাকে কবুতর হিসেবেই দেখে এসেছি, কবুতর হিসেবে বাসায় জায়গা দিয়েছি। তো এটা আমার কিচেনের উপরে, কিচেনের কাবার্ডের উপরে সুন্দর করে নিজে বাসা বাঁধিয়ে বা ডিম দিয়ে যখন তা দিচ্ছিল, তখন একটা মামা আমাদের বাসায় এসে বলে